হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার সঞ্জয় কুমার মোদক। আজকে আপনাদের সামনে এসেছি কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের জ্বর এবং জ্বর, সর্দি ও কাশি সংক্রান্ত। তো আপনারা জানেন শীতের একটি সিজন শেষ হয়ে যাচ্ছে, আর সামনে আসতেছে আমাদের গরমের মৌসুম অর্থাৎ বসন্তকাল। তো বসন্তকাল মানে হচ্ছে আপনারা তো বোঝেন, গাছ থেকে পাতা ঝরে পড়বে, এরপর দেখবেন যে গাছে গাছে নতুন কুশি গজাবে। তো এই যে প্রকৃতির একটা পরিবর্তন, এই প্রকৃতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের ভিতরেও একটা পরিবর্তন চলে আসবে। তো পরিবর্তন তো আপনা আপনি আসবে না, পরিবর্তন কিন্তু তার নিয়ম মাফিকই আসবে। তো এই পরিবর্তন আসতে গিয়ে আমাদের নতুন নতুন কিছু অসুখ দেখা দেবে। যেমন প্রথম যে অসুখটা দেখা দেবে সেটা হচ্ছে জ্বর, এরপর দেখা যাবে চিকেন পক্স, এরপর কাশি থাকবে এবং সঙ্গে সর্দিও থাকবে। এটা আর কিছু না, এটা হচ্ছে ঋতু পরিবর্তনের একটা প্রভাব মানুষের শরীরে যেটা পড়ে আর কি। তো এই ধরনের সাধারণ অসুখগুলো যখন আমরা ফেস করব, তখন কোন ধরনের মেডিসিনগুলো আমরা ইউজ করব, হোমিওপ্যাথিক মেডিসিন, সেই বিষয়ে আজকের আলোকপাত। তা আমি প্রথমেই যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের বহুল ব্যবহৃত একটা মেডিসিন, জনপ্রিয় একটা মেডিসিন, সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপেলাস। আপনারা প্রত্যেকে হয়তো এই মেডিসিনটার কথা শুনে থাকবেন। অ্যাকোনাইট ন্যাপেলাস মেডিসিনটা আমরা কখন খাবো, কোন লক্ষণে খাবো এবং কী মাত্রায় খাবো, সেটা নিয়ে প্রথমে কথা বলছি। অ্যাকোনাইট ন্যাপেলাস মেডিসিনটার প্রথম লক্ষণ হচ্ছে আপনি সুস্থ মানুষ, কিন্তু হঠাৎ আপনি জ্বরে আক্রান্ত হয়েছেন বা আপনার চিকেন পক্স আক্রান্ত করেছে। হঠাৎ দেখবেন যে আপনার এমন মনে হচ্ছে যে আপনি মরেই যাবেন, এবং দেখা গেছে কোনো কোনো রুগী মুখ দিয়ে বলেই ফেলে যে আমি আর বাঁচব না। যদি এ ধরনের প্রচণ্ড অস্থিরতা থাকে এবং আপনি মৃত্যু ভয়ে এতটাই ভীত হয়ে পড়েন, তাহলে এই রকম ক্ষেত্রে আপনি কিন্তু ন্যাপেলাস মেডিসিনটা, অ্যাকোনাইট ন্যাপেলাস মেডিসিনটা খেতে পারেন। প্রচণ্ড অস্থিরতা থাকবে, ছটফটানি থাকবে। তো এই মেডিসিনটা আপনি কত পটেন্সিতে খাবেন? এই মেডিসিনটা আপনি খাবেন 30 পটেন্সিতে দিনে 3 বার, এবং 3টি করে চিনির দানা অর্থাৎ চিনি বড়ি থাকবে, এই 3টি করে খাবেন, 3 বার খাবেন। পরবর্তী যে মেডিসিনটার কথা আমি বলবো সেটি হচ্ছে belladonna। belladonna মেডিসিনটির সঙ্গে আপনারা পরিচিত, এবং এটা একটু বহুল ব্যবহৃত মেডিসিন। belladonna আপনি কখন খাবেন, কিভাবে খাবেন এবং কত পটেন্সিতে খাবেন, এটা আমাদের জানা দরকার। belladonna লক্ষণ কী, কোন লক্ষণে আপনি খাবেন? ধরুন আপনার জ্বর এসেছে, জ্বরের সঙ্গে আপনার ভিতরে প্রচণ্ড তাপ থাকবে, আপনার শরীরে প্রচণ্ড তাপ থাকবে, এতটাই তাপ থাকবে যে গায়ে হাত দিলে মনে হবে হাত পুড়ে যাচ্ছে, এবং সেই তাপের সঙ্গে থাকবে প্রচণ্ড অস্থিরতা। এতটা অস্থিরতা থাকবে, আপনি মন এবং শরীর প্রচণ্ড অস্থির থাকবে। আপনি শুধু ভাববেন যে আমি এখন কী করি, এরকম একটা ছটফটানি ভাব থাকবে। এরপর belladonna একটা লক্ষণ হচ্ছে আপনার শরীরে যদি ব্যথা থাকে, এই ব্যথাটা কিন্তু হঠাৎ আসবে এবং হঠাৎ চলে যাবে। এই যে হঠাৎ আসা ব্যথা, হঠাৎ আসে হঠাৎ চলে যায়, এটি কিন্তু belladonna একটা অত্যন্ত শক্তিশালী লক্ষণ। এই লক্ষণে আপনি belladonna খেতে পারেন। আবার belladonna একটা লক্ষণ হচ্ছে আপনার অসুখ যাই হোক না কেন, দেখা যাবে যে আপনার ফেস অত্যন্ত লাল হয়ে উঠেছে জলের সঙ্গে সঙ্গে, বা কাশতে কাশতে আপনি এতটাই কাশছেন যে কাশতে কাশতে আপনার শরীর লাল হয়ে যাচ্ছে, এবং যে কানের লতি আছে এই লতিগুলো লাল হয়ে যাচ্ছে, নাক লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা রক্তিম ভাব থাকবে সমস্ত শরীরে। এই লক্ষণে আপনি belladonna খেতে পারেন। কত শক্তিতে খাবেন? 30 শক্তিতে খাবেন, দিনে 3 বার খাবেন। এরপর জ্বর এবং সর্দি কাশি একটি মেডিসিন হচ্ছে আমাদের bryonia। bryonia এমন একটি মেডিসিন, যে মেডিসিনটাতে আপনি দেখবেন যে আপনার পায়খানা অত্যন্ত শুষ্ক, এবং আপনার মনে হচ্ছে যে আপনার পেটের ভিতরে নাড়ি ভুঁড়িগুলো শুষ্ক হয়ে যাচ্ছে, এবং সে কারণে আপনার পায়খানাও শুষ্ক হয়ে যায়, এরকম একটা অনুভব থাকবে। আপনার প্রচণ্ড জল পিপাসা থাকবে। এরপর bryonia জ্বরটা হচ্ছে, আপনার যদি জ্বর আসে আপনার ভিতর অস্থিরতা কম থাকবে, এবং আপনার শরীরে যদি ব্যথা থাকে
যাই থাকুক না কেন, আপনি নড়াচড়া করতে যাবেন না, কারণ নড়াচড়া করতে গেলেই আপনার অসুখটা আরও বেড়ে যাবে। সেটা জ্বর হতে পারে, কাশি হতে পারে, বা বাত ব্যথা হতে পারে, বা গা ব্যথা হতে পারে। আপনি নড়াচড়া করলেই দেখবেন যে আপনার অসুখটা বেড়ে যাচ্ছে। এই জন্য ব্রায়োনিয়ার রুগীরা করে কি, তারা নড়াচড়া একদম বন্ধ করে দেয়, কারণ নড়াচড়া করলেই তাদের সমস্যা। ইভেন যদি কেউ তাদের নাম ধরে ডাক দেয়, এতেও তারা বিরক্ত হয়, কারণ নাম ধরে ডাক দিলে তো তাকে শুনিয়ে দিতে হবে। এই জন্য ব্রায়োনিয়ার রুগী কখনো নড়াচড়া করে না, নড়াচড়া না করলেই তার জন্য শান্তিদায়ক আর কি। তো ব্রায়োনিয়া মেডিসিনটির আরও একটি লক্ষণ হচ্ছে যে জ্বরের সঙ্গে বা কাশির সঙ্গে যদি বুকে সুচ ফোটানো ব্যথা অনুভব হয়, বিশেষ করে বাম পাশে অর্থাৎ বাম ফুসফুসে যদি দেখা যায় যে সুচ ফোটানোর মতো ব্যথা অনুভব হচ্ছে বা কাটা ফুটিয়ে দিচ্ছে, এরকম, এটা কিন্তু ব্রায়োনিয়া আলবার একটা সুস্পষ্ট লক্ষণ। এতে আপনি ব্রায়োনিয়া খেতে পারেন। আর ব্রায়োনিয়ার কাশ হবে শুষ্ক কাশি, হ্যাঁ, শুষ্ক কাশি হবে, এবং দেখবেন যে বুকে কাশ হওয়ার সঙ্গে সঙ্গে মুখে গয়ার আসবে না, এবং অনেক কষ্ট লাগবে আর কি, শুকনো কাশি। আপনি এরকম ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া খেতে পারেন। আর ব্রায়োনিয়ার জ্বরের সঙ্গে কিন্তু একটু গা ব্যথা থাকবে। যদি গা ব্যথা থাকে এবং জ্বর থাকে, তাহলে বুঝবেন যে ব্রায়োনিয়া সেখানে আরও বেশি কাজ করবে। তো কত পটেনজিতে খাবেন? ব্রায়োনিয়া ওষুধটি আপনি 30 পটেনজিতে খাবেন, দিনে 3 বার খাবেন, 3টি করে চিনির বড়ি খাবেন। অবশ্যই খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, আর যদি ভুলে যান তাহলে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। যে কোনো হোমিও মেডিসিন হয় খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, নতুবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, তবে খালি পেটে খেলে সবচেয়ে ভালো হয়। তো দর্শক বন্ধু, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এরকম তথ্য আমি আরও আপনাদেরকে দেব। তো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি আগামীতে আপনাদের জন্য আরও সুন্দর অসুখের সমাধান নিয়ে হাজির হব, এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।